ফিফা বিশ্বকাপের উদ্বোধনী মঞ্চে বাংলাদেশের লাল সবুজ পতাকা আর রয়্যাল বেঙ্গল টাইগার। কয়েক বছর আগেও যা ছিল অকল্পনীয় তাই বাস্তবে রূপ পেল ২০২৬ বিশ্বকাপের আসরে। কানাডার টরন্টোর BMO স্টেডিয়ামে যখন গ্যালারি ভর্তি দর্শক উন্মাদনায় মাতোয়ারা, ঠিক তখনই মঞ্চে দেখা গেল এক টুকরো বাংলাদেশকে। ফিফা বিশ্বকাপের জন্য নির্মিত নতুন গান সির সির পরিবেশন করে বিশ্বকে মাতিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত গায়ক ও ডিজে সঞ্জয় দেব। তার সঙ্গে মঞ্চে ছিলেন কানাডিয়ান তারকা নোরা ফাতেহি এবং ফরাসি হিপ হপ শিল্পী ডেজে ড্রিম। তবে গানের সুরের চেয়েও বাংলাদেশের মানুষের নজর কেড়েছে সঞ্জয়ের বিশেষ পোশাক। সঞ্জয় তাঁর জ্যাকেটের হাতায় তুলে ধরেছিলেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের নকশা, জাতীয় ফুল শাপলা আর বাংলাদেশের লাল সবুজ পতাকা। পারফরমেন্সের মাঝেই বারবার হাতার নকশাগুলো ইশারায় দেখিয়ে তিনি যেন বিশ্বকে বলছিলেন, এটাই আমার বাংলাদেশ। তার এই অনন্য পরিকল্পনা কোটি বাংলাদেশির কাছে হয়ে উঠেছে চরম গর্বের আর আবেগের। সঞ্জয় দেবের শিকড় বাংলাদেশের সিলেট অঞ্চলে। তার জন্ম মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। প্রায় ২ যুগ আগে বাবা সন্তোষ দেব ও মাতা মিতা দেবের সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানে দীর্ঘ পরিশ্রম আর মেধার জোরে নিজেকে একজন সফল সঙ্গীত পরিচালক ও ডিজে হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। যুক্তরাষ্ট্রে বেড়ে উঠলেও জন্মভূমিকে ভোলেননি সঞ্জয়। নিজের সংস্কৃতি আর পরিচয়কে ফিফার মতো এত বড় বৈশ্বিক মঞ্চে তুলে ধরে তিনি প্রমাণ করেছেন, শিকড়কে হৃদয়ে ধারণ করলে বিশ্ব জয় করা সম্ভব।